হ্যালো গাইস, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ধামাকা অনলাইন শপিং। তো আমি 10 টাকার টি শার্ট অর্ডার করেছিলাম, সেটাই আজকে আনবক্সিং করে দেখাবো আপনাদের। অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে লেখা আছে প্রোডাক্ট, এখানে সব হোলসেল প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন টোটাল প্রাইস ধামাকা অনলাইন শপিং টি শার্ট টোটাল প্রাইস এখানে দেখতে পাচ্ছেন 10 টাকা। তো সেটাই আমি আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো। তো আমাকে দিয়ে দিছে অনলাইন ধামাকা শপিং থেকে, তো আমাকে ডেলিভারি দিয়ে গেছে আমার অ্যাড্রেসে। তো সেটাই আমি আজকে আনবক্সিং করে দেখাবো। তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। তো আমি এখন আপনাদের এই প্রোডাক্টটা রিভিউ করে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। তো গাইস, দেখতে পাচ্ছেন আমি এখন খুলতেছি। গাইস, দেখতে পাচ্ছেন আমি খুলতেছি। তো গাইস, আপনারা যে লক্ষ্য করেন, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমাকে একটা তারা পেপার দিয়ে দিছে, এখানে সব ডিটেলস দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো গাইস, এখন আমি আপনাদের অনলাইন ধামাকা শপিংয়ের যেই প্রোডাক্টটা দিছে আমার হাতে, তো সেটা আমি আপনাদের দেখাচ্ছি খুলে। তো দেখতে পাচ্ছেন গেঞ্জি টি শার্ট দিয়ে দিছে, তো সেটা এখন খুলে দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ধামাকা অনলাইন শপিং। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা আমি আপনাদের পরিয়ে দেখাচ্ছি আমার গায়ে ম্যাচিং হচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন এক্সেল সাইজ আমি অর্ডার দিয়েছিলাম। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ধামাকা অনলাইন শপিং এর যে টি-শার্ট। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।